ডিজিটাল কম্পিউটারের দাপটে যখন পৃথিবী এগিয়ে চলছে দ্রুতগতিতে, তখনও ঢাকার আদালত পাড়ায় কিছু কোণে টিকে আছে এক অন্য সময়ের স্মৃতি, টাইপরাইটার। পুরনো এই যন্ত্রের খটখট শব্দ যেন জানিয়ে দেয় প্রযুক্তি জোয়ারও কিছু ইতিহাস এখনও পুরোপুরি হারিয়ে যায়নি। এক সময় আদালত পাড়া ছিল টাইপিস্টদের দখলে। শতাধিক টাইপিস্টের ব্যস্ত পদার্চনায় মুখর থাকত এলাকা। মামলা মোকদ্দমার কাগজপত্র, দরখাস্ত কিংবা বিভিন্ন আইনি নথি টাইপ করতে তাদের ছিল দিনরাতের ব্যস্ততা। কালার এক্সপার্ট ডার্ক স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার, আপনার লন্ড্রি এক্সপার্ট। কিন্তু সময় বদলেছে। কম্পিউটার, প্রিন্টার আর ডিজিটাল ডকুমেন্টেশনের যুগে এই ভিড় আজ স্মৃতিমাত্র। এখন হাতে গোনা কয়েকজন টাইপিস্টই ধরে রেখেছেন এই পেশা। এখন কম্পিউটার এসে পড়ছে না, কম্পিউটারের জন্য কম আর কি। এটা যতদিন কোর্ট কাছারি আছে ততদিন চালান দেব। আমি আছি 15-20 বছর। 1975 সাল থেকে টাইপিস্ট হিসেবে কাজ করছেন সিকান্দার আলী। দীর্ঘ 5 দশকের অভিজ্ঞতায় তিনি দেখেছেন এই পেশার উত্থান পতন। এখন দিনের বেশিরভাগ সময় তাকে অলস বসে থাকতে হয়। এরপরও প্রিয় টাইপরাইটারটি ছাড়ার কথা তিনি গুণাক্ষরেও ভাবতে পারেন না। আচ্ছা সাইফার, আমরা যারা এই পর্যন্ত করছি, আমাদের বয়স হয়ে গেছে, নতুন করে আর শিক্ষা আর কোনো কিছু যাওয়া সম্ভব। আমরা যা পাই অনেক চলে। যদিও কাজ কমেছে, তবুও টাইপরাইটারের প্রয়োজন একবারে শেষ হয়ে যায়নি। সরকারি নির্দিষ্ট কিছু ফর্ম পূরণ, আদালতের সামনে নাম ঠিকানা টাইপ করা, স্ট্যাম্প পেপারে ভুল সংশোধন করে নতুন করে লেখা, এইসব কাজ এখনও এই যন্ত্রের ব্যবহার রয়েছে। এমনকি পুরনো দলিলের নকল তৈরির ক্ষেত্রেও অনেকে টাইপরাইটারের লেখাকেই বেশি গ্রহণযোগ্য মনে করেন। এই যে ম্যানুয়াল টাইপিংটা, আমাদের কিছু কোর্টের ফর্ম আছে, যে ফর্মগুলো আসলে ডিজিটাল না, ফর্মগুলোই ফরম্যাটে। তো ওইখানে আপনার যেরকমের এনআই অ্যাক্টের মামলায় যদি আপনি আপিল করতে যান, সেক্ষেত্রে ওখানে ওইটা চালান থাকে, চালানটা আমরা ভাই থেকে কিনে এনে তারপর এনাদের কাছ থেকে, যেটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে। আর সবাই তো আপনার ডিজিটালের সাথে ইউজ টুও না। তবে বাস্তবতা কঠিন। টাইপরাইটারের যুগ যে প্রায় শেষ তা ভালোভাবেই বুঝতে পারছেন টাইপিস্টরা। নতুন বা পুরনো কোনো টাইপরাইটার এখন সহজে পাওয়া যায় না। খুচরা যন্ত্রাংশ, কালি বা কার্বন পেপার সবই দুষ্প্রাপ্য। তবুও ভালোবাসা, অভ্যাস কিংবা জীবিকার তাগিদে এই পেশা আঁকড়ে ধরে আছেন তারা। মিস্ত্রি খুব কম, 2-1 জন। আর এই পার্সেরও অনেক দাম, রিবন পাওয়া যায় না, এইগুলি সংগ্রহ করা খুব কঠিন কাজ আছে। এই মামলার জজ কোর্টের এই যে সরকারি ফর্মে লেখা খিলাপ এগুলি আছে। ঢাকার আদালত পাড়ায় এখন যে অল্প কিছু টাইপরাইটারের খটখট শব্দ শোনা যায়, তা যেন এক বিদেয়ী সুর। প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে না পারা এক প্রজন্মের নীরব সংগ্রাম। আর অতীতের স্মৃতি যেন প্রতিধ্বনি হয় সেই শব্দে। আমি যতদিন আসি, যতদিন পারি, আমার পরে আনলে। সময়ের সঙ্গে অনেক কিছু হারিয়ে যায়, আবার অনেক কিছু বদলে যায় নতুন রূপে। কিন্তু টাইপরাইটারের এই খটখট শব্দ আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তির প্রতিটি ধাপই এক একটি ইতিহাস, যা কখনো পুরোপুরি মুছে যায় না। ফারহান আহমেদ কাউসার, জাগো নিউজ, ঢাকা।